অতিথিবৃন্দ, উপস্থিত দর্শক মণ্ডলী, আমাদের ফাইনাল খেলা শেষ হলো। মনোমুগ্ধকর ফাইনাল খেলায় বিজয়ী হয়েছে ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আজকের এই টুর্নামেন্টের মনোমুগ্ধকর অনুষ্ঠানের এবং মনোমুগ্ধকর খেলোয়াড়দের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আমাদের আয়োজকদের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে, যারা এই মাঠে এসে আপনারা ধৈর্য আকাশকে প্রকম্পিত করে, যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে সেই টুঙ্গিপাড়ার মানুষ আজকে তারা প্রমাণ করেছে তারা আজকে এই মূল্যহাট এসে তারা আবারও প্রমাণ করলো যে টুঙ্গিপাড়ার জয় সারা বিশ্বে, সারা বাংলাদেশে, সর্বক্ষণে। ধন্যবাদ সমস্ত দর্শক মণ্ডলীদেরকে ধৈর্য সহকারে এই অনুষ্ঠান, এই খেলা উপভোগ করার জন্য। প্রশাসনের পক্ষ থেকে জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আমাদের আতশবাজি সহ হচ্ছে